गौरचंद्राय राधिकावै तदालये कृष्णाय कृष्णभक्ताय तद्भक्ताय नमो नमः। नमः विष्णुपादाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्तिवेदांत स्वामी नीति नामिने। नमस्ते सारस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देश तारिणे वंदे अहम श्री गुरु श्रीजुत पद कमलम श्री गुरुन वैष्णवांश श्री रूपम साग्र जातम सहगन रघुनाथान्वितम तम सजीवम सादयितं सावधूतं परिजन सहितं कृष्ण चैतन्य देवं श्री राधा कृष्ण पादं सहगन ललिता श्री विशाखान्वितांश्च नमः ओं विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते जयपताका स्वामी नीति नामिने। नमः आचार्यपादाय नीताय कृपा प्रदायिने गौरकथा धामदाय नगर ग्राम तारिने। अनर्पित चरिम चिरात करुणया अवतीर्ण कलौ समर्पयितमुन्नत उज्ज्वल रसम सभक्ति श्रियम हरिः पुरट सुंदर दुति कदम्ब संदीपितः सदा हृदय कंदरे स्फुरतु वसचिनंदन। राधा कृष्ण प्रणय विकृति लादिन शक्ति रस्मा देकान मता देकात्मना वपि भुवि पुरा देह भेदौ गतौ तौ चैतनाख्यं प्रकट मधुना तद्दयं चैकमाप्तं राधा भाव दुति सुबलितं नौमी कृष्ण स्वरूपं। श्री राधाया प्रणय महिमा किदृश बा नैवा साध्यो जनाद्भुत मधुरिमा कीदृशवा मोदीय सौखंजस्य मदनुभवत कीदृशं वेत्ति लोभा तद्भावाढ्य समजनी शचिगर्भ सिंधौ हरिन्दु। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासदि श्री गौरभक्तवृंद। हरे कृष्णा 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 हरे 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 राम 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 हरे हरे। ओं नमो भगवते वासुदेवाय ओं नमो भगवते वासुदेवाय ओं नमो भगवते वासुदेवाय। नारायणं नमस्कृत्य नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जयमुदीरये। तो आज के चैतन्य सुधा माधुरी क्लासेर षष्ठ क्लास
जय जय श्री चैतन्य जय नित्यानंद जय द्वैत चंद्र जय गौर भक्तवृंद जय जय श्री चैतन्य जय नित्यानंद जय द्वैत चंद्र जय गौर भक्तवृंद जय जय श्री चैतन्य जय नित्यानंद जय द्वैत चंद्र जय गौर भक्तवृंद सब श्रोता वैष्णवेरे करी नमस्कार ऐ सब श्लोकेर करी अर्थ विचार तो कविराज गोस्वामी चौदोटा श्लोके चैतन्य तत्व नित्यानंद तत्व एवं अद्वैत तत्व सूत्र दिए तई उनतीस श्लोके बोलें चौदह श्लोके करी मंगलाचरण तही मध्य कही सब वस्तु निरपन तई चौदोटा श्लोके तत्व कथा एवं वस्तु निर्देश वर्णना करेछि तो एखन एर विस्तारित वर्णना तई बोलछेन सब श्रोता वैष्णवेरे करी नमस्कार एई सब श्लोकेर करी अर्थ विचार सकल वैष्णव सुन करी एक मन चैतन्य कृष्णेर शास्त्र मत निरूपण तो सकल वैष्णवदेर चरणे आमार प्रार्थना होच्छे एकाग्र चित्ते चैतन्य महाप्रभु सम्बन्धे शास्त्र थेके नियमित पाठ करुन आर श्रवण करुन कृष्ण गुरु भक्त शक्ति अवतार प्रकाश कृष्ण एई छय रूपे करेन विलास कृष्ण गुरु भक्त शक्ति अवतार और प्रकाश ये छय रूपे भगवान श्रीकृष्ण लीला विलास करें छयटा तत्व ही एक गुरु तत्व कृष्ण तत्व भक्त तत्व शक्ति तत्व अवतार और प्रकाश এই ছয় তত্ত্বের করি চরণবন্দন প্রথমে সামান্য করি মঙ্গলাচরণ এই ছয় তত্ত্বের চরণে প্রণাম জানাই আর মঙ্গলাচরণ করছি বন্দে গুরু নিশম ভক্তা নিশমিষাবতারকান তৎপ্রকাশাংশ তৎশক্তি কৃষ্ণ চৈতন্য সঙ্গকম এই শ্লোকটা আমরা প্রথম পড়েছি এরই এখন ব্যাখ্যা চলবে এই চৌদ্দটা শ্লোকের বিস্তারিত ব্যাখ্যা এখন শুনুন প্রথম শ্লোকটা হচ্ছে আমি দীক্ষাগুরু শিক্ষাগুরু ভেদে গুরুবর্গের পরমেশ্বর ভগবানের ভক্তবৃন্দের পরমেশ্বর ভগবানের অবতারগণের পরমেশ্বর ভগবানের প্রকাশ পরমেশ্বর ভগবানের শক্তি সময়ের এবং শ্রীকৃষ্ণ চৈতন্য নামক পরমেশ্বর ভগবানের বন্দনা করি আমি দীক্ষাগুরু শিক্ষাগুরু তারপরে পরমেশ্বর ভগবানের ভক্ত ভক্ত হচ্ছে শ্রীবাস অবতার হচ্ছেন অদ্বৈত আচার্য ভগবানের প্রকাশ হচ্ছে নিত্যানন্দ প্রভু আর ভগবানের শক্তি তত্ত্ব হচ্ছে গদাধর তিনি রাধারানী আর ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ চৈতন্য এই পাঁচ তত্ত্ব আর গুরু তত্ত্ব ছয় তত্ত্বকে একটা শ্লোকে বর্ণনা করেছেন সেই জন্য বলছেন এই ছয় তত্ত্বের করি চরণ বন্দন প্রথমে সামান্য করি মঙ্গলা ছয় তত্ত্বের কথা বর্ণনা করা হয়েছে তো কবিরাজ গোস্বামীর এই কথাকে ভিত্তি করে ছিল প্রভুপাদ তিনি বর্ণনা করছেন শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তার গ্রন্থের সূচনা স্বরূপ এই সংস্কৃত শ্লোকটি রচনা করেছেন
এবং এখন তিনি সবিস্তারে তার বিশ্লেষণ করবেন। এই শ্লোকে তিনি পরম সত্যের ছয়টি মুখ্য তত্ত্বের উদ্দেশ্যে তার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করেছেন। গুরুন শব্দটি হচ্ছে বহুবচন, কারণ শাস্ত্রের ভিত্তিতে যিনি পারমার্থিক উপদেশ প্রদান করেন তিনি হচ্ছেন গুরু। যদিও অন্যরা পারমার্থিক শিক্ষার্থীদের পারমার্থিক পথ প্রদর্শন করেন, কিন্তু যিনি প্রথমে মহামন্ত্র দীক্ষা দান করেন তাকে বলা হয় দীক্ষা গুরু। এবং যে সমস্ত মহাত্মারা কৃষ্ণ ভক্তির পথে অগ্রসর হওয়ার শিক্ষা দান করেন তাদের বলা হয় শিক্ষাগুরু, দীক্ষাগুরু ও শিক্ষাগুরু, মানে শিক্ষাগুরু, দীক্ষাগুরু শিক্ষাগুরু সমপর্যায়ভুক্ত এবং শ্রীকৃষ্ণের অভিন্ন প্রকাশ। যদিও আপাত দৃষ্টিতে শিষ্যের সঙ্গে তাদের আচরণ ভিন্ন বলে মনে হতে পারে, তারা বদ্ধ জীবেদের ভগবত ধামে ফিরে যাওয়ার পথ প্রদর্শন করেন। এই জন্য ছিল কবিরাজ গোস্বামী শ্রী নিত্যানন্দ প্রভু ও বৃন্দাবনের সরল গোস্বামীদের গুরু বলে গ্রহণ করেছেন। এরা সকলকে, নিত্যানন্দ প্রভু, বৃন্দাবন ছয় গোস্বামী, এ পরে পরে আসবে বর্ণনা। ঈশ ভক্তান বলতে শ্রীবাস আদি ভক্তদের বোঝানো হয়েছে। ভক্তান এই যে শ্লোকে বলা হয় না, বন্দে গুরু নিশ ভক্তা নিশ, ভক্ত হচ্ছে কে, এই শ্রীবাস আদি অবতার ভিন্ন অদ্বৈত আচার্য, সেদিন ভক্তা নিশ, ভক্তা নিশ ঈশানকার, আর ঈশ অবতারকান শব্দে অদ্বৈত আচার্যকে বোঝানো হয়েছে, যারা হচ্ছেন ভগবানের অবতার। আর তৎপ্রকাশ, প্রকাশ হচ্ছে নিত্যানন্দ প্রভু এবং দীক্ষাগুরুকে বলা হয়েছে। তৎশক্তি দামোদর, গদাধর, জগদানন্দ আদি চৈতন্য অন্তরঙ্গ শক্তিদের বোঝানো হয়েছে। এই ছয় তত্ত্ব বিভিন্নভাবে প্রকাশিত হলেও তারা সকলেই সমানভাবে পূজনীয়। শ্রীল কবিরাজ গোস্বামী গ্রন্থের শুরুতেই তাদের উদ্দেশ্যে তার প্রণতি নিবেদন করে আমাদের শিক্ষা দিয়েছেন যে কীভাবে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আরাধনা করতে হয়। ভগবানের বহিরঙ্গ শক্তি মায়া কখনই ভগবানের সঙ্গ করতে পারে না, ঠিক যেমন অন্ধকার আলোকের কাছে আসতে পারে না, কিন্তু তবুও অন্ধকার আলোকের ক্ষণস্থায়ী ও অলেক আবরণ হওয়ার ফলে আলোক থেকেই তার উৎপত্তি, কিন্তু আলোক থেকে স্বতন্ত্র তার কোনো অস্তিত্ব থাকতে পারে না। সমস্ত শক্তি তত্ত্ব কিন্তু ভগবানের উপরে আশ্রিত। তাহলে ছয় তত্ত্ব, গুরুতত্ত্ব, ভক্ততত্ত্ব, প্রকাশ তত্ত্ব, অবতার তত্ত্ব এবং অংশ কৃষ্ণতত্ত্ব, ভগবান তত্ত্ব, ভক্ততত্ত্ব, গুরুদেবতা, গুরুতত্ত্ব, শক্তিতত্ত্ব, অবতার তত্ত্ব, প্রকাশ তত্ত্ব। মন্ত্র গুরু আর যত শিক্ষা গুরুগণ তাহার চরণে আগে করিয়ে বন্দন। মন্ত্র গুরু এবং সমস্ত শিক্ষা গুরু, এখানে বলা আছে মন্ত্র গুরু আর সমস্ত শিক্ষাগুরু। শিক্ষাগুরু অনেকজন, কিন্তু আমরা টিচার্স ডেতে পড়েছিলাম, আমরা সবার কাছে শিখি, সবার কাছে, সবার কাছে আমাদের শিখতে হয়। আমরা পড়েছিলাম আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। সেদিন মন্ত্রগুরু ও সমস্ত শিক্ষাগুরু,
শিল জীব গোস্বামী ভক্তি সন্দর্ভে উল্লেখ করেছেন যে শুদ্ধ ভগবত ভক্তি যাজন করা হয়েছে, শুদ্ধ বৈষ্ণবদের একমাত্র উদ্দেশ্য এবং ভক্ত সঙ্গে সাধন করতে হয়। কৃষ্ণ ভক্তদের সঙ্গ করার ফলে কৃষ্ণ ভক্তির বিকাশ হয়, তার ফলে ভগবানের প্রেমময়ী সেবার প্রতি অনুরাগের উদয় হয়। ভগবত ভক্তির প্রতি ধীরে ধীরে অনুরাগ বিকাশের মাধ্যমে ভগবানের প্রতি অগ্রসর হওয়ার এটি হচ্ছে পন্থা। কেউ যদি ভগবানের প্রতি অনন্য ভক্তি লাভ করতে অভিলাষী হয় তাহলে তাকে অবশ্যই কৃষ্ণ ভক্তদের সঙ্গ করতে হবে, কারণ এই প্রকার ভক্তের সঙ্গের প্রভাবেই কেবল শুদ্ধ ভক্তি এবং ভগবত প্রেমের স্বাদ আস্বাদন করতে পারে। তার ফলে স্বরূপগত স্বাভাবিক বৃত্তি অনুসারে আমাদের ভগবানের সঙ্গে নিত্য সম্পর্কে পুনর্বিকাশ সাধিত হয়। একটা বিষয় যে আমি অনেকের কাছে শিখতে পারি, কিন্তু এখানে সাবধান করা হচ্ছে সবার সঙ্গ করলে হবে না। সেজন্য বলছেন সঙ্গের বিচারটাই আপনাকে ভক্তি জীবনে উন্নত করাবে। যেরকম কেউ যদি এক্সপার্ট চোর হতে চায় তাকে চোরের সঙ্গ করতে হবে, আপনি ভালো পুলিশ হতে চান পুলিশের ট্রেনিং নিতে হবে, আপনি ভালো ডাক্তার হতে চান ডাক্তারি পাস করলে হবে না, ডাক্তারি সঙ্গ করতে হবে, ডাক্তারদের সঙ্গ করতে হবে। ঠিক সেজন্য বলছেন যে শিক্ষাগুরু অনেক হতে পারে, কিন্তু যিনি আমাকে ভগবত ভক্তির পথে অগ্রগতিতে দিক নির্দেশনা দেবেন তার সঙ্গ করব, তার সঙ্গ, নাহলে তার ফলে সর্বগত স্বাভাবিক বৃত্তি অনুসারে ভগবানের সঙ্গে তার নিত্য সম্পর্কে পুনর্বিকাশ সাধিত হয়। কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপের মাধ্যমে যখন কারো চিত্তে কৃষ্ণ প্রেমের বিকাশ হয় তখন সে পরম তত্ত্বকে জানতে পারে, কিন্তু কেউ যদি যুক্তিতর্কের মাধ্যমে ভগবানকে জানার চেষ্টা করে তাহলে সে কোনোদিনই ভগবানকে জানতে পারবে না, শুদ্ধ ভগবত ভক্তির স্বাদ আস্বাদন করতে পারবে না। ভগবানকে জানার রহস্য হচ্ছে ভক্তকে ভগবত তত্ত্ববেত্তা শুদ্ধ ভক্তদের কাছে শ্রদ্ধাবনত চিত্তে ভগবানের কথা শুনতে হবে এবং পূর্বর্তন আচার্যবর্গদের প্রদর্শিত পন্থায় ভগবানের সেবা করতে হবে। শুধু তাদের সঙ্গ করলে হবে না, তারা যেভাবে গাইড দেবেন এইভাবেই আপনি ভগবানের সেবা করুন, সেটা করতে হবে। ভগবানের নাম রূপ গুণ আদির প্রতি আসক্ত ভগবত ভক্ত ভগবানের উদ্দেশ্যে তার বিশেষ সেবা সম্পাদন করেন, যুক্তিতর্কের মাধ্যমে ভগবানকে জানার চেষ্টায় তিনি তার সময়ের অপচয় করেন না। সদ্গুরু জানেন কিভাবে তার শিষ্যের কর্ম ক্ষমতাকে ভগবানের সেবায় নিয়োজিত করতে হয় এবং এভাবেই শিষ্যের বিশেষ প্রবণতা অনুসারে তিনি তাকে ভগবানের বিশেষ সেবায় নিযুক্ত করেন। ভক্তকে কেবল একজন গুরুর কাছ থেকে দীক্ষা গ্রহণ করতে হয়, কারণ শাস্ত্রে একাধিক দীক্ষাগুরু গ্রহণ করতে সর্বদা নিষেধ করা হয়েছে। তবে শিক্ষাগুরু বহু হতে পারেন, সাধারণত যে গুরুদেব শিষ্যকে পারমার্থিক বিজ্ঞান সম্বন্ধে নিরন্তর উপদেশ প্রদান করে থাকেন তিনি পরবর্তীকালে তার দীক্ষাগুরু হন। আমাদের সর্বদা মনে রাখতে হবে যে আমরা যদি সদ্গুরুর শরণাগত হয়ে তার কাছে দীক্ষা গ্রহণ না করি তাহলে আমাদের ভগবদ্ধায় ফিরে যাওয়ার সব রকম প্রচেষ্টা ব্যর্থ। দীক্ষাগুরু দীক্ষা নেওয়াটা এটা ফ্যাশন না, কিন্তু দীক্ষা গুরুদেব হচ্ছেন একজন মাধ্যম, বা আরো সহজ বোঝানো যায় যে গুরুদেব ঘটকের মতো, শ্রী গুরুদেব ঘটকের মতো, ঘটক ছেলে মেয়ের সম্বন্ধ করিয়ে দেয়, আর এটাও তাই। ভগবান হচ্ছেন পুরুষ আর আমরা সবাই হচ্ছে প্রকৃতি, তাই গুরুদেব আমাদের সঙ্গে ভগবানের সংযোগ স্থাপন করিয়ে দেবেন। কয়েকদিন আগে দীক্ষা হলো মায়াপুরে, আমার গুরুদেব অনেক ভক্তকে দীক্ষা দিয়েছেন, তার নামকরণ করেছেন, কারো নাম হয়তো গবু,
गुरु महाराज नाम दिलेन गोविंद प्रकाश दास। गोविंद कत सुंदर नाम। तो ये नामकरण खूब गुरुत्वपूर्ण। कि नामकरण क्या ना गुरुत्वपूर्ण ना चैतन्य चरितमृत लिखा आछे शिष्य सॉरी कृष्ण तुमार हों बोले जदि एक बार मायाबद्ध होते तारे कृष्ण करे पार। जदि एक बार भगवान बोले देन जे कृष्ण এই জীবটি এখন থেকে তোমার, একে তুমি উদ্ধার করো, আমি তোমাকে আমি আমার এই ভক্তকে হে গোবিন্দ তোমার চরণে অর্পণ করলাম, এর নাম গোবিন্দ দাস, এখন থেকে ভগবানের দাস হয়ে গেল। আর যখনই গুরুদেব এই কথা বলে দেন ভগবানের দায়িত্ব পড়ে যায় কখন একে উদ্ধার করো, সেই জন্য নামকরণ গুরুত্বপূর্ণ। হ্যাঁ, অনেকে প্রশ্ন করে বাবা মার দেওয়ার নাম, এমন কোন বড় গুরুদেব হয়ে গেল তার নাম চেঞ্জ করে দিল, শাস্ত্রের বিধি, আপনার ছেলে কিংবা মেয়ে তার জন্মের মুহূর্ত কত তারিখ কয়টার সময় কোন তিথি নক্ষত্রে সে জন্মগ্রহণ করেছে, আমরা যেরকম পিতু মহারাজের কাহিনী পড়ছি, তিনি কি হবেন মহর্ষিরা ঋষিরা বলছেন, আর ঠিক সেরকম মহর্ষিরা আপনার জীবনেও বলে দিতে পারে, জ্যোতিষীরা বলে দিতে পারে, যারা ঠিকুচি তৈরি করে। ভালো করে বিচার করলে যদি ঠিক মতো টাইম ক্ষণ ধরা হয় তাহলে একদম গণিতে ফেলে দিলে আপনার পুরো হিস্ট্রি বেরিয়ে যাবে, আপনি কতদিন বাঁচবেন, কত বছর কি ভালো থাকবেন, কত বছর খারাপ থাকবেন, কত বছর খুব ভালো চলবে, কত বছর খুব সমস্যার মধ্যে চলবে, ডিটেলস আপনি পেয়ে যাবেন। তো সেই জন্য জন্মের সময় ওই লগ্ন ওগুলো মিলালে একটা নাম বেরিয়ে আসবে ছেলে বা মেয়ের, না মানে অক্ষর বেরোবে, এই অক্ষরে আপনি নাম দিতে পারেন। এবারে আমরা করি কি ওই অক্ষর নিয়ে অনেকগুলো নাম তৈরি করি, ছেলে হলে ছেলের নাম যেরকম প দিয়ে, হ্যাঁ পাবন হরিনাম দাস, প্রহ্লাদ প্রিয় কৃষ্ণ দাস প দিয়ে, হ্যাঁ বা আমাদের মেয়েদের নাম আছে প্রিয়া রাধা দেবী দাসী, প্রিয়া দিয়ে কত নাম এসে যাবে, পাবনী রাধা দেবী দাসী, হ্যাঁ তো অনেকগুলো নাম পছন্দ করে গুরুদেবকে দিই। গুরুদেব ওখান থেকে দুটো নাম সিলেক্ট করেন, একটা ডাক নাম রেখো, একটা সার্টিফিকেটের নাম রেখো। ডাক নামটা ছোট হয়, সার্টিফিকেট একটু বড় হয়, তখন নাম রাখা হয়। তো এইভাবে যাদের নামকরণ হয়েছে গুরুদেব সেই নামগুলো চেঞ্জ করে না। ধরুন আপনার বাবা আপনার নাম রেখেছে কৃষ্ণ দাস, যেরকম আমাদের মায়াপুরে একজনের নাম ছিল বিশ্বম্ভর দাস, গুরু মা তার নাম দিলেন ভগবান বিশ্বম্ভর দাস, একটু জুড়ে দেন। একটা মেয়ের নাম ছিল ভূমি, ভূদেবী কৃষ্ণ প্রিয়া দেবী দাসী, খুব সুন্দর। কিন্তু যাদের নাম ধর্মের সঙ্গে ভগবানের সঙ্গে কোনো সম্পর্ক নাই
সে নামগুলো তো চেঞ্জ করতে হবে, সে নামগুলো চেঞ্জ করতে হবে। এখন তো নাম রাখছে লালু কালু ঝিকি মিকি পিকি, একজনের নাম ছিল লালু, গুরু মাজ নাম দিলেন ললিত মোহন কৃষ্ণ দাস, একজনের নাম ছিল পচা খাটুয়া পঞ্চানন গোবিন্দ দাস, পঞ্চানন শিবের নাম। নামকরণ খো, আমরা সংসারে অনেক ব্যস্ততার মাঝে ভগবানের নাম করার সময় নেই আমাদের, কিন্তু নিরন্তর ছেলেকে ডাকতে ডাকতে যদি ভগবানের নাম থাকে, হে গোবিন্দ গোবিন্দ তুমি কোথায়, গোবিন্দ তুমি পড়তে বসো, গোবিন্দ তুমি খাবে এসো, গোবিন্দ রেডি হয়ে যাও স্কুলের গাড়ি এসে গেছে, গোবিন্দ তুমি ভালো আছো, গোবিন্দ আসো আমার সঙ্গে বসবে একটু, গোবিন্দ আমার সঙ্গে ঘুমাও, গোবিন্দ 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 গোবিন্দ। মেয়েদের নাম রাধা লক্ষ্মী লক্ষ্মী, ও লক্ষ্মী তুমি কোথায়, মা লক্ষ্মীকে ডাকা হয়ে যাচ্ছে। একজনের নাম দেখলাম রিঙ্কি রিঙ্কি রিঙ্কি, গুরু মাজ নাম দিলেন রুক্মিণী ভক্তি দেবী দাস, এখন থেকে রুক্মিণী ডাকবে রিঙ্কি না। একজনের নাম দেখলাম ফুচু, গুরু মাজ নাম করলে প্রিয়া সঙ্গিনী রাধা দেবী দাস, প্রিয়া এখন থেকে প্রিয়া ডাকবো তোমাকে, কার প্রিয়া, রাধারানীর প্রিয়া তুমি। নামকরণ খুব গুরুত্বপূর্ণ, যেরকম ভাগবতমের ষষ্ঠ স্কন্ধে পাওয়া যায় অজামিল, সে ব্রাহ্মণ ঘরের ছেলে ছিল, ছোটবেলায় বাবারকে শালগ্রাম শিলা পূজা অর্চনাতে ফুল সংগ্রহ করা, জল সংগ্রহ করা, দূর্বা ঘাস বেলপাতা এত সব সংগ্রহ করে এনে দিতেন। তো একদিন এই ফল ফুল পাতা সংগ্রহ করতে গিয়ে একটা বেশ্যাকে, একটা মহিলাকে আলিঙ্গন করতে দেখে তার ভিতরে কামের প্রভাব জল জল করে জেগে উঠে, কোনো প্রকারে সেই বেশ্যাকে বিয়ে করেন, নিজের ধর্মপত্নী ব্রাহ্মণ ধর্ম পরিত্যাগ করে বেশ্যার সঙ্গে সংসার করেন। দশ দশটি ছেলে হলো, আর বেশ্যাকে সন্তুষ্ট করতে গিয়ে ধন উপার্জনের জন্য যত প্রকার পাপ কাজ, খুন চুরি ডাকাতি ছিনতাই এসব করত, কিন্তু যেহেতু ব্রাহ্মণ ঘরে ছেলে ছিলেন ভগবান কৃপা করে তাকে তার বাড়িতে এক ঋষিকে পাঠালেন। সেদিন অজামিল বাড়িতে ছিলেন না, বাড়িতে গিয়ে বলছেন ভিক্ষাং দেহি আমি খুব ক্ষুধার্ত আমাকে আহার্য প্রদান করো। তো সেই বেশ্যা মহিলা ঘর থেকে সমস্ত চাল ডাল তরি তরকারি উনুন জ্বালানি ব্যবস্থা সব করে দিল, সাধু নিজে হাতে পাক তৈরি করে ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ পেলেন, আর কিছু প্রসাদ দিলেন বাড়ির সবার খাওয়ার জন্য। আর সাধু খুশি হয়ে বলছেন মা তোমার বাড়িতে খুব আমি তৃপ্তি পেলাম, আমি তোমাদের আশীর্বাদ দিতে চাই। তখন মা বলছেন, বেশ্যা মা বলছেন ঠিক আছে আপনার আশীর্বাদ আমরা গ্রহণ করব, বলছে তোমার কোলে যে শিশু আছে
তার একটা নাম রেখো তুমি। বলে হ্যাঁ মহারাজ, আপনি নাম দিতে পারেন, কেন এখনও ওর নামকরণ হয়নি। বলে এখন থেকে নাম রাখবে নারায়ণ, আমার এই অনুরোধটা তুমি রাখবে। সাধু টাকা পয়সা কিছু দিল না, কি সুন্দর ব্যবস্থা করে দিলেন নারায়ণ। সন্ধ্যার সময় যখন অজামিল বাড়ি ফিরলেন, সমস্ত ঘটনা সবিস্তারে শুনালেন অজামিলকে। অজামিল নারায়ণ নাম শুনে তার গায়ে শিহরণ এসে গেছে, আরে নারায়ণ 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 নারায়ণ, আমি ছোটবেলায় নারায়ণ পূজা করতে বাবাকে সাহায্য করতাম, সেই নারায়ণ স্মৃতি এসে গেল। নামটা এত প্রিয়, প্রতি মুহূর্তে যতক্ষণ জাগরণ থাকে, নারায়ণ তুমি কোথায়, নারায়ণ আমার পাশে বসো, নারায়ণ আমার কোলে বসো একটু, নারায়ণ আমার হাতটা ধরে চলো, নারায়ণ একটু খাও, নারায়ণ তুমি আমার সঙ্গে একটু গল্প করো, নারায়ণ নারায়ণ নারায়ণ। যথাসময়ে তার মৃত্যু হলো বয়সক্রমে। তিনজন যমদূত এসে গেছে, তাকে যম পাশ দিয়ে বেঁধে গেছেন, নরকে নিয়ে যাবেন। আর চারজন বিষ্ণুদূত এসে যম পাশটা ছেদন করে দিলেন। না, এই নরকে যাবেন। হ্যাঁ, সেই তর্ক বিতর্ক ষষ্ঠ স্কন্ধ ভাগবতমে, এ পাপ করেছে, কে আমরা নিয়ে যাবো তোমরা কে? আর ওনারা বললেন পাপ করেছে প্রমাণ কি? বলে ১৩টা সিসি ফুটেজ আছে, ১৩টা ক্যামেরা আমাদের যমরাজ লাগিয়ে রেখেছেন, তার ভিত্তিতে আমরা পাপ পুণ্যের বিচার করি, তার নরক সুখ ভোগের প্রাপ্তি হয়। বলছে এর উপরে একটা কথা আছে, ও ভগবানের নাম করেছে, এক নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাহি তত পাপ করে, পাপের সাধ্য নাই তত পাপ সে করে, এক নামে যত পাপ। তখন তো এই নাম করেছে, তখন যমদূতরা বললেন ও নাম কোথায় করলো, ও তো ছেলেকে ডেকেছে নারায়ণ বলে। বলে হ্যাঁ, ওই যে ছেলেকে ডেকেছে না, নাম তো ভগবানের, ওর নাম অভ্যাস হয়ে গেছে, নারায়ণ নাম করেছে, আমি সেই জন্য আমরা চারজন এসেছি, চারটা অক্ষর আছে, কিন্তু ছেলের নাম ধরে ডেকেছে, কিন্তু ওর নামাভাস হয়ে গেছে, নাম এসে গেছে মুখে। আরে নারায়ণ নাম দূরের কথা, যখনই না বলেছেন না, তখনই সে তার সমস্ত পাপ মুহূর্তের মধ্যে আমার কম্পিউটারের ফাইল থেকে ডিলিট হয়ে গেছে। এই হচ্ছে গুরুদেব, হ্যাঁ এই হচ্ছে সাধুর কাজ, যে কোনো উপায়ে ভগবানের সঙ্গে জুড়ে যেতে হবে। আর সেই সাধুর কাছে যেতে হবে, গুরুদেবের কাছে যেতে হবে, দীক্ষা নেব কিসের জন্য, ভগবানকে লাভ করবো। হায়রে জগৎ, কোথায় কোথায় সব লোক দীক্ষা নিচ্ছে, কিসের জন্য দীক্ষা নিচ্ছে, কি বা তার লক্ষ্য জানে না। কেউ কেউ বলে শরীর শুদ্ধ হবে দীক্ষা নিলে, যিনি দীক্ষা দিচ্ছেন তিনি যদি পূর্ণ শুদ্ধ না হন। শুদ্ধতম ব্যক্তি অন্যকে শুদ্ধ করতে পারেন, যদি আমার ভিতরে সেই খাওয়ার লোভ লোভ বাসনা এসব থেকে থাকে, যৌন সঙ্গের বাসনা থেকে থাকে, সে নিজে শুদ্ধ হয়নি, অন্যকে শুদ্ধ করবে কী করে। সেজন্য এখানে বলছেন দীক্ষানার উদ্দেশ্যই হচ্ছে ভগবানকে প্রাপ্ত, ভগবত দায়ে ফিরে দেওয়া।
এই ধরনের অসহায় মানুষদের হালবিহীন নৌকার তুলনা করে, কেননা সেই নৌকা তার কখনোই গন্তব্যস্থলে পৌঁছতে পারবে না যদি দীক্ষা না নেয়। তাই শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে, কেউ যদি পরমেশ্বর ভগবানের কৃপা লাভ করতে অভিলাষী হয় তাহলে তাকে অবশ্যই সদ্গুরু শরণাগত হতে হবে। সদ্গুরু সেবা না করে সে কখনোই পারমার্থিক জীবনে অগ্রসর হওয়া যায় না। সরাসরিভাবে সদ্গুরু সেবা করার সুযোগ পাওয়া না গেলেও ভগবত ভক্তের কর্তব্য হচ্ছে সর্বদা তার নির্দেশ পালন করার মাধ্যমে তার সেবা করা। গুরুদেবের বাণী এবং বপুর মধ্যে কোনো পার্থক্য নেই, তাই তার অনুপস্থিতিতে তার বাণী শিষ্যের পথে পরম পাথে হওয়া উচিত। কেউ যদি মনে করে যে কারোর নির্দেশ গ্রহণ করার প্রয়োজন নেই, এমনকি গুরুদেবের নির্দেশ গ্রহণ করার প্রয়োজন নেই, তাহলে সে ভগবানের চরণে অপরাধী হয়। এই ধরনের অপরাধী ব্যক্তি কখনই ভগবানের কাছে ফিরে যেতে পারে না। এটি একান্ত প্রয়োজনীয় যে শাস্ত্রের নির্দেশ অনুসারে সৎগুরু গ্রহণ করতে হয়। শিল জীব গোস্বামী উপদেশ দিয়েছেন, বংশানুক্রমিকভাবে সামাজিক প্রথার দ্বারা বশবর্তী হয়ে কুলগুরু গ্রহণ না করতে পারমার্থিক জীবনে যথার্থভাবে অগ্রসর হওয়ার জন্য সৎগুরু সন্ধান করা অবশ্য কর্তব্য। আর কয়টা শ্লোক পড়ি? শিরোপসে সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ এ ছয় গুরু শিক্ষা গুরু যে আমার তা সবার পাদ পদ্মে কোটি নমস্কার। কবিরাজ গোস্বামী ছয় গোস্বামীর চরণে প্রণাম জানাচ্ছেন। প্রপাদ লিখছেন, এই ছয় গোস্বামী তার শিক্ষাগুরু রূপে স্বীকার করে এই গ্রন্থের প্রণতা স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন যে তাদের আনুগত্য ব্যতীত গৌড়ীয় বৈষ্ণব বলে স্বীকৃতি লাভ করা যায় না। ভগবানের ভক্ত যত শ্রীবাস প্রধান তা সবার পাদ পদ্মে সহস্র প্রণাম। প্রথমে ছয় শিক্ষাগুরুকে প্রণাম করে এবারে ভগবানের পরম ভক্ত শ্রীবাস শ্রীবাসের চরণে প্রণাম নিবেদন করছে, সহস্র প্রণাম। অদ্বৈত আচার্য প্রভুর অদ্বৈত আচার্য প্রভুর অংশ অবতার তার পাদ পদ্মে কোটি প্রণতি আমার। এর অদ্বৈত আচার্যকে প্রণাম জানাই। নিত্যানন্দ রায় প্রভুর স্বরূপ প্রকাশ তার পাদ পদ্ম বন্দ যার মই দাস। নিত্যানন্দ প্রভু হচ্ছেন ভগবানের অংশ প্রকাশ, আমি তার দ্বারা দীক্ষিত হয়েছি তাই আমি তার পাদপদ্মে বন্দনা করি। গদাধর পণ্ডিতাদি প্রভুর নিজ শক্তি তা সবার চরণে মোর সহস্র প্রণতি। গদাধর পণ্ডিত প্রভুর শক্তি তত্ত্ব, তার চরণে আমার সশ্রদ্ধ সহস্র প্রণাম। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু স্বয়ং ভগবান তাহার শ্রীপাদ পদারবিন্দে অনন্ত প্রণাম। সাবরণে প্রভুরে করিয়া নমস্কার এই ছয় তেহ জয়ছে করি এ বিচার। যদ্যপি আমার গুরু চৈতন্যের দাস তথাপি জানি আমি তাহার প্রকাশ। ভগবানের বহু ভক্ত রয়েছেন, যারা হচ্ছেন ভগবানের পার্শ্বদ ভক্ত, সব ভগবানের আরাধনা করতে হয়। এই সমস্ত ভক্তরূপী ভগবানের প্রকাশ হচ্ছেন ভগবানের নিত্য পরিকর, যাদের মাধ্যমে পরম তত্ত্বের সমীপবর্তী হওয়া যায়। আমার গুরু চৈতন্য দাস তথাপি জানি আমি তাহার প্রকাশ। হ্যাঁ, গুরুদেব চৈতন্য মহাপ্রভু প্রকাশ এবং ভগবানের দাসও, ভগবান নন প্রকাশ, মনে রাখতে হবে। গুরুদেবকে যেন ভগবান না বলি এখানে শিখানো হচ্ছে। তথাপি জানিয়ে তারি তাহার প্রকাশ যদ্যপি আমার গোপী চৈতন্যের দাস, চৈতন্য নয় চৈতন্যের দাস। প্রতিটি জীব হচ্ছে পরমেশ্বর ভগবানের সেবক এবং গুরুদেবও তার সেবক।
তবু কিন্তু তবুও গুরুদেব হচ্ছেন ভগবানের প্রকাশ। এই বিশ্বাসকে হৃদয়ে দৃঢ়ভাবে ধারণ করলে শিষ্য কৃষ্ণ ভক্তির মার্গে অগ্রসর হতে পারেন। শ্রী গুরুদেব শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন, কারণ তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রকাশ, যিনি স্বয়ং বলরাম। সেই নিত্যানন্দ প্রভু হচ্ছেন কৃষ্ণের প্রথম প্রকাশ এবং তিনি হচ্ছেন আদি গুরু। তিনি হচ্ছেন কৃষ্ণলীলায় তাকে সহায়তা করেন এবং তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণের নিত্য সেবক। প্রতিটি জীব হচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর নিত্য সেবক, তাই গুরুদেব ও শ্রী চৈতন্য মহাপ্রভুর সেবক ছাড়া আর কেউ নন। গুরুদেবের নিত্য বৃত্তি হচ্ছে শিষ্যদের ভগবত ভক্তি শিক্ষা দেওয়ার মাধ্যমে ভগবানের সেবা বৃদ্ধি করা। গুরুদেব কখনো নিজেকে ভগবান বলে জাহির করেন না, পক্ষান্তরে তিনি ভগবানের প্রতিনিধিত্ব করেন। শাস্ত্রে এই বিষয়ে সাবধান করে দিয়ে বলা হয়েছে যে কেউ যেন নিজেকে ভগবান বলে জাহির না করে, কিন্তু গুরুদেব যেহেতু ভগবানের সবচাইতে অনুগত বিশ্বস্ত সেবক, তাই তাকেও শ্রীকৃষ্ণের মতো সম্মান প্রদর্শন, শ্রীকৃষ্ণের মতো কিন্তু শ্রীকৃষ্ণ নয়, এটুকু মনে রাখতে হবে, ভুলে গেলে হয় না। আর কয়টা শ্লোক পড়েনি, গুরু কৃষ্ণ রোভন শাস্ত্রের প্রণামে প্রমাণে, গুরু রূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণে। শাস্ত্রের প্রমাণানুসারে শ্রী গুরুদেব শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন, গুরু রূপে কৃষ্ণ ভক্তদের কৃপা প্রদর্শন করেন, কৃপা করে উদ্ধার করেন। গুরুদেবের সঙ্গে শিষ্যের সম্পর্ক পরমেশ্বর ভগবানের সঙ্গে তার সম্পর্কের মতো। গুরুদেব সর্বদাই মনে করেন যে তিনি পরমেশ্বর ভগবানের অতি দীন সেবক, কিন্তু শিষ্যের কর্তব্য যে তাকে সর্বদাই ভগবানের প্রতিনিধি রূপে দর্শন করা। আচার্য মাম বিজানিয়ম নবমন্যতে কহির্চিত নমর্তবুদ্ধ সুয়তে সর্বদেবময় গুরু। আচার্যকে আমার থেকে অভিন্ন বলে জানা উচিত এবং কখনো কোনোভাবে তাকে অশ্রদ্ধা করা উচিত নয়। তাকে একজন সাধারণ মানুষ বলে মনে করে তার প্রতি ঈর্ষান্বিত হওয়া উচিত নয়, কেননা তার মধ্যে সমস্ত দেবতাদের অধিষ্ঠান আছে। আচার্য মাম বিজানিয়াম ন অবমন্যতে কহির্চিত ন মর্ত বুদ্ধ সুয়েতে সর্বদেবময় গুরু। আচার্যের শরীরে সমস্ত দেবতাদের গুণ রয়েছে। এই শ্লোকটি শ্রীমদ ভাগবত থেকে উদ্ধৃত করা হয়েছে। উদ্ধব যখন শ্রীকৃষ্ণকে চতুর্বর্ণ চতুরাশ্রম সম্বন্ধে প্রশ্ন করেছিলেন, তখন সেই প্রশ্নের উত্তর দেওয়ার সময় প্রসঙ্গক্রমে শ্রীকৃষ্ণ এই শ্লোকটি উল্লেখ করেছিলেন। সদ্গুরু তত্ত্বাবধানে ব্রহ্মচারীর কীভাবে আচরণ করা উচিত সেই সম্বন্ধে শ্রীকৃষ্ণ তাকে বিশেষভাবে উপদেশ দিয়েছেন। গুরুদেব কখনই তার শিষ্যের সেবা উপভোগ করেন না, তিনি ঠিক একজন পিতার মতো। পিতার স্নেহপূর্ণ তত্ত্বাবধান ব্যতীত শিশু যেমন বড় হতে পারে না, ঠিক তেমনই সদ্গুরু তত্ত্বাবধান ব্যতীত শিষ্য ভগবত ভক্তি স্তরে উন্নীত হতে পারে না। গুরুদেবকে আচার্য বলেও সম্বোধন করা হয়। আচার্য কথাটির অর্থ হচ্ছে পারমিক তত্ত্বজ্ঞানের অপ্রাকৃত শিক্ষক। মনুসংহিতায় আচার্যের কর্তব্য বিশ্লেষণ করে বলা হয়েছে, তিনি শিষ্যের দায়িত্বভার গ্রহণ করে সূক্ষ্মাতিসূক্ষ্ম বিচারপূর্বক শিষ্যকে বৈদিক জ্ঞান প্রদান করেন এবং এভাবেই তাকে দ্বিতীয় জন্ম দান করেন। পারমার্থী তত্ত্বজ্ঞান অধ্যয়নে শিষ্যকে দীক্ষা দেওয়ার অনুষ্ঠানকে বলা হয় উপনয়ন। অর্থাৎ যে অনুষ্ঠান শিষ্যকে গুরুর নিকট আনয়ন করে, উপমানে আনয়ন করা। যে গুরু সন্নিকটে আসতে পারে না, যোগ্য পবিত প্রাপ্ত হওয়ার যোগ্য নয়, তাই সে শূদ্র, ব্রাহ্মণ, ক্ষত্রিয় অথবা বৈশ্যের শরীরে যোগ্য পবিত গুরুর কাছে দীক্ষা গ্রহণের প্রতীক। তা যদি কেবল উচ্চ বংশে জন্মগ্রহণ করার জন্য ধারণ হয়ে থাকে তাহলে তার কোনো মূল্য নেই।
सद्गुरुर कर्तव्य शिष्य के उपनय अनुष्ठान माध्यम दीक्षा दान करा एवं यही संस्कार बा पवित्रकरण अनुष्ठान सम्पन्न हले गुरुदेव शिष्य के वैदिक तत्वज्ञान सम्बन्धे शिक्षा दीते शुरू करें। शूद्र कुलधूत मानुषो सद्गुरुर काछे दीक्षा होवार फले ब्राह्मणत्व लाभ करते पारे कारण उपयुक्त शिष्य के ब्राह्मणत्व दान करार अधिकार सद्गुरु रही है। वायुपुराणे वर्णना करा हुआ है आचार्य हच्छेन तिनी जिनी समस्त वैदिक शास्त्र तात्पर्य सम्बन्धे अवगत जिनी वेदर उद्देश्य विश्लेषण करते पारें तिनी जिनी समस्त तात्पर्य सम्बन्धे अवगत जिनी वेदर उद्देश्य विश्लेषण करते पारें जिनी समस्त विधि निषेध पालन करें शिष्य के सही अनुसार आचरण कर विधि निषेध किछु नियम पालन करते हबे किछु किछु जिनिस बाद दीते हबे निषेध एगुलो करा जाबे ना आमिष खावा जाबे ना नेशा करा जाबे ना अवैध संग करा जाबे ना आर जुआ खेला जाबे ना ई चारटा जिनिस कठोर भावे पालन करते हबे तबे से गुरु होते पारबे। अहेतुकी करुणार प्रभावे केवल परमेश्वर भगवान गुरु रूपे निजेके प्रकाश करें ताई आचार्य आचरणेर भगवानेर प्रति अपराकृत प्रेमई प्रेम भक्ति व्यतीत अन्य कोनो कार्यकलाप देखा जाए ना। तिनि हच्छेन भगवानेर सेवक आश्रय विग्रह एवं भगवानेर ऐकान्तिक आश्रय ग्रहण करा आवश्यक के जदि भगवानेर सेवा ना करे निजेके आचार्य बोले जाहिर करार चेष्टा करे ताहले बुझते हबे से अपराधी आचार्य हर कोनो योग्यता नाई। अनेक गुरु रहेछेन केवल दीक्षा दिए बढ़ाचन भगवान के ताओ ठीक नहीं शास्त्र बोले कृष्ण छाड़ार क्यों भगवान ना भगवान निजे से कथा बोले सर्वधर्म परित्यज माम एकम शरणम। पूर्वे बोला शिष्यर कर्तव्य आचार्य के श्रीकृष्णर प्रकाश बोले जेने पंडितर बोले पाँच मिनट सर्वदा तार हस्तशील हवा क्योंकि से संगे एटी सर्वदा मन रखा उचित आचार्य गुरु कखनो श्रीकृष्ण लीला विलास अनुकरण करें ना भंड गुरुरा निजे सर्वदा कृष्ण बोले जाहिर करे शिष्य प्रतारणा करे किन्तु यही धरण निर्विशेषवादी केवल तादेर शिष्य के विपथे परिचालित करे क्यों चरमे तादेर लक्ष्य हो भगवान संगे एक हो जावा भक्ति मार्गे এই ধরনের মনোভাবের কোনো স্থান নেই। বৈদিক দর্শনের প্রকৃত সিদ্ধান্ত হচ্ছে অচিন্ত ভেদাভেদ তত্ত্ব যা প্রতিপন্ন করে যে সবকিছু যুগপথ ভগবানের সঙ্গে থেকে ভিন্ন এবং অভিন্ন। শ্রী রঘুনাথ দাস গোস্বামী পদাঙ্গ অনুসরণ করে শিল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর প্রমুখ আচার্যরা পরবর্তীকালে সেই একই তত্ত্ব প্রতিপন্ন করে গেছেন। গুরুদেবের বন্দনায় শিল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বলেছেন সমস্ত শাস্ত্রে গুরুদেবকে সাক্ষাৎ ভগবান বলে স্বীকার করা হয়েছে কারণ তিনি হচ্ছেন ভগবানের অত্যন্ত প্রিয় বিশ্বস্ত সেবক। গৌড়ীয় বিষ্ণুর তাই পরমেশ্বর ভগবানের সেবক রূপে গুরুদেবের আরাধনা করেন। গৌড়ীয় বৈষ্ণবরা গুরুদেবের সেব ভগবানের সেবক রূপে গুরুদেবকে আরাধনা করেন। ভক্তিমূলক সমস্ত প্রাচীন শাস্ত্রে এবং ছিল নরোত্তম দাস ঠাকুর ছিল ভক্তবৃন্দ ঠাকুর প্রমুখ বৈষ্ণব আচার্যবৃন্দ রচিত গীতি সময়ের গুরুদেবকে সর্বদা শ্রীমতী রাধারণীর অন্তরঙ্গ পরিকর অথবা শ্রী নিত্যানন্দ প্রভুর প্রতিনিধি রূপে বর্ণনা করা হয়েছে। আমার মনে আজকে এই পর্যন্ত থাক। আমাদের গুরুতত্ত্ব আলোচনা হচ্ছে আরও কয়েকটা শ্লোকে আছে আমরা পরের বৃহস্পতিবার আবার আলোচনায় নিয়ে আসব। চৈতন্য সুধা মাধুরী চৈতন্য মহাপ্রভুর কৃপায় এবং গুরুদেবের কৃপায় চৈতন্য চরিতামৃত যেন হৃদয়ঙ্গম করতে পারি সেটাই ভগবানের কাছে প্রার্থনা। সবাইকে ধন্যবাদ জানাই সবাই চৈতন্য মহাপ্রভুর কৃপা এবং তার পার্শ্বদের কৃপায় আপনাদের জীবন কৃষ্ণ ভক্তি রসে রসসিক্ত হয়ে উঠুক। সবাইকে ধন্যবাদ।
हरे कृष्ण।